নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমাদের কিন্তু সবসময় সন্ধ্যাবেলা কিছু না কিছু খেতে মন চায়, একদমই চটপটা হবে আর খুব সহজেই তৈরি হয়ে যাবে। আর আপনারাও যদি খুব সহজে তৈরি করে নেওয়া একটা আলাদা কিছু খেতে মন চায়, তাহলে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। ভীষণ টেস্ট হয় এই রেসিপিটি, দেখতে যতটা সুন্দর খেতেও হয় ঠিক ততটাই টেস্টি। বানাতে বানাতেই দেখবেন প্লেট খালি হয়ে যাচ্ছে, এতটাই টেস্ট হয় এই রেসিপিটি। বাচ্চা থেকে বড় সবারই ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপির পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি চিড়ে। এখানে আপনারা যতগুলো তৈরি করবেন সেই হিসাব করে চিড়েটা নিতে হবে। এবারে চিড়েটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চিড়েটাকে কিন্তু খুব বেশি সময় জলে ভিজিয়ে রাখতে যাবেন না, শুধুমাত্র ধুয়ে একটা ছান্নি বা কিছুতে রেখে দিতে হবে জলটা ঝরে যাওয়ার জন্য। চিড়েটা খুব ভালোভাবে জলটা ঝরে গেছে। তো দেখুন চিড়েটাও কিন্তু সফট হয়ে গেছে আর একদমই চিড়েটাতে জল নেই। এবারে আমি একটা বলে চিড়েটাকে নিয়ে নিচ্ছি। চিড়েটাকে একটা বলে নিয়ে নেওয়ার পরে এখানে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ করা আলু। আলুগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা মেখেও নিতে পারেন, তবে দেখবেন যে আলু যেন একটাও দলা ভেতে না থাকে। আলুটাকে গ্রেট করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি চিড়েটা, যে চিড়েটা আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম। চিড়েটাকে এখানে অ্যাড করে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা ছোট করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ ব্যবহার করেছি, একটু বড় সাইজের। পেঁয়াজটাকে এখানে দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচনো, বেশ খানিকটাই ধনেপাতা আমি এখানে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি একটা কাশ্মীরি লাল লঙ্কা। আমি এখানে একটা কাশ্মীরি লাল লঙ্কা নিয়েছি। আপনাদের কাছে যদি থাকে তবে দেবেন, আর যদি না থাকে নাও দিতে পারেন। এটা ছাড়াও আপনারা বানাতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করে রাখা রসুন, দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করে রাখা আদা। দিয়ে দেওয়ার পরে এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম মটর। মটরটাকে আমি একটু হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে মটরটাকে আমি ম্যাশ করে নেব। মটর যেন সবগুলোই ভেঙে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে, 2-1টা গোটা রাখতে হবে। এই রেসিপিতে মটর দিয়ে তৈরি করলে খেতে কিন্তু দারুণ টেস্ট আসে, একবার হলেও বানিয়ে দেখতে পারেন। মটরটাকে আমি দেখুন সবগুলো ভাঙিনি, 2-1টা গোটা রেখেছি। এবারে আমি মটরটাকে এখানে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মটরটাকে এখানে দিয়ে দেব। মটরটাকে এখানে দিয়ে দেওয়ার পরে এখানে এবারে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি ছোট চামচ মেপে 1/2 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো 1/2 চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি 1/2 চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো 1/2 চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে আমি কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। আপনারা যতটা ঝাল পছন্দ করেন সেই হিসাব করে এখানে লঙ্কাটা ব্যবহার করে নিতে পারেন। এবারে হাতের সাহায্যে মেখে একটা শক্ত ডো তৈরি করে নেব। হাত দিয়েই মাখতে হবে, চামচ দিয়ে মাখলে কিন্তু মাখাটা একদমই হবে না। তো হাত দিয়ে চটকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা দেখুন আমি একটা ডো তৈরি করে নিলাম, শক্ত ডো। এই ডোটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবারে এদিকে হাতে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি আর এখান থেকে কিছুটা ডো নিয়ে প্রথমে একটা গোল শেপ দিয়ে নেব, তারপর একটু লম্বা করে শেপ দিয়ে নেব, কাটলেট বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। আমি একটা বানিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এটা বানানো হয়ে গেছে, আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একদমই সেমভাবে আরও কিছুটা আমি এখানে ডো নিয়ে নেব। প্রথমে গোল করে নেব, তারপরে একটু লম্বা শেপ দিয়ে নেব। আরও একটা আমি বানিয়ে নিলাম একদমই সেমভাবে। দুটো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, বাকিগুলোকে আমি বানিয়ে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা সবগুলোই আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, সবগুলোকে আমি একই শেপে তৈরি করে নিলাম। এগুলোকে একদমই আর রেস্টে রাখার প্রয়োজন নেই, রেস্টে রাখলেই কিন্তু সবজি থেকে জল ছাড়তে শুরু করে দেবে। এবারে এদিকে একটা বোলে নিয়ে নিচ্ছি আমি 2 থেকে 3 চামচ মতো ময়দা আর 2 থেকে 3 চামচ মতো কর্নফ্লোর, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
ব্যাটারটা একটু পাতলাই হবে। ব্যাটারটা তৈরি করে নিলাম আর এদিকে নিয়ে নিলাম ব্রেড ক্রাম্বস। আমি আগে থেকে পাউরুটি গুঁড়ো করে নিয়েছিলাম। এবারে এই পাউরুটিতে আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেখানে ডুবিয়ে এই পাউরুটিতে কোট করে নিলাম। এবারে এদিকে বসিয়ে দিলাম একটা কড়াইতে তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে সবগুলোকে এক এক করে ছেড়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে ভাজতে হবে, লোতে দিয়ে ভাজতে হবে, নাহলে কিন্তু চিড়েটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বা ভাজা হয়ে যায়, পুড়ে যেতে পারে। তো আমি একদমই গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে এক এক করে সবগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আমি একসাথে অনেকগুলো দিয়ে দিলাম। তো দেখুন ওই পাশটা খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এই পাশটাকেও একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দুই পাশটাকে খুব ভালো করে ভেজে নিলাম। এগুলো দেখুন খুব সুন্দরভাবে একদমই ক্রিস্পিভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে নামিয়ে নিচ্ছি আর বাকি আরও যেগুলো আছে সেগুলোকেও ভেজে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখে নিলেন কতটা সহজ একটি রেসিপি, আর খেতেও হয় ভীষণ টেস্টি। আর দেখুন সবগুলোই খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। কতটা লোভনীয় দেখতে হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। ভীষণ ক্রিস্পি হয় এই রেসিপিটি। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, এ ধরনের রান্নার নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আজকের মতন এখানে শেষ করছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।